সুপ্রভাত। আজকে কবি ঘোষ মহাশয় জঙ্গলমোহনের একটা কবিতা, খুব জনপ্রিয় কবিতা আপনাদের শোনাচ্ছেন, নিশ্চয়ই আপনাদের সবারই ভালো লাগে। নমস্কার। আমরা এখানটায় পুরুলিয়া বা বাঁকুড়ার যে স্বাভাবিক উদ্ভিদ সেই শালের গাছ আমরা রোপণ করেছি। আর এখন আমরা বলতে যাচ্ছি কবি অতনু বর্মন মহাশয়ের লেখা আঞ্চলিক ভাষার কবিতা ফারাক কিছুই নাই। আমরা মাঝি বটে, তোরা বাবু হলে, তাতে ফারাক কিছুই নাই। তোরা ড্রিঙ্ক তো করিস, আমরা মদটো খাই। গন্ধ পেয়েছিস, গন্ধ পেতেই পারো। গত্তর খেটে কাজ করেছি, মদ খেয়েছি, ভিক চেয়েছি কারো, নাকে রুমাল দিচ্ছিস। গন্ধ কোথা নাই, সব পচিয়ে গেল, মরে হেজিয়ে গেল, গোটা দেশটা হলো ছাই। তোরা ড্রিঙ্ক তো করিস, আমরা মদটো খাই। তোরাও তো সব ভালোই জানিস, ব্যাগে ভরে বিলিতি আনিস। মুখটো ধুয়ে সাবুন মেখে চুলটো চিরে আয়না দেখে কত সুন্দর অফিস যেছিস। কেমন বাবু ভাই, আমাদেরও ফাগুন মাসে সালের ফুলে ভমরা আসে। বাহা পরব জমে উঠে, মাদল বাজায় কুড়ি লাচে। সাল মহুল পলাশ গাছে খুশির লেসাই মাতাল হয়ে বাহুস রেঙ্গায়। ফারাক কিছুই নাই, তোরা ড্রিঙ্ক তো করিস, আমরা মদটো খাই। মদটো খেয়ে বাসে চেপেছি, ভুল করেছি, মেনে নিলাম, ক্ষমা চেয়ে নিলাম। তোরা সোজা কথা বলতো বাবু, আমরা কি তোদের মতন গাড়িতে বসে খাই? তোদের লজ্জা নাই। বাবুরা সব ভক্ত বটে, তারা মায়ের ছেলে। বহারে বাবু, সভ্য বাবু, গাড়িতে মদ খেলে, শুধু খেলে লয়, মাতাল হয়ে খারাপ খারাপ কথা বলছ বউ বিটিকে নিয়ে। বহারে ভদ্র লোক, তোদের লাল টক টক চোখ। তারাপীঠে ঘুরতে যেছিস, কত রকম ফুর্তি পেয়েছিস। মাতাল হয়ে গাল দিছিস, মান ইজ্জত বিলীন দিছিস, তখন গন্ধ নাই। তোরা ড্রিঙ্ক তো করিস, আমরা মদটো খাই। আমরা যখন ধান কাটতে যাই, শনিবারে রবিবারে তোদের দেখা পাই। কপালে লাল টিপ কেটেছিস, বেশ করেছিস, কিছু বলছি না। মদ খেয়েছ, বেশ করেছ, কিন্তু মানুষ থাকা জানোয়ারের মতো দোষা হচ্ছে কেনে? যখন দেখি মাবুন লিয়া অসভ্যতা টেনে, তখন মনে হয় সালদের ট্যাং চেপে ধর, সালদের চ্যাংদোলা কর। ওই নদীতে ভাসিং দিলেও কিছু ও পাপ নাই। তোরা ড্রিঙ্ক তো করিস, আমরা মদটো খাই। মদটো খাওয়া ভালো লয় ক, সেটাও মেনে লিছি। তোমরা খানিক ভদ্র হলে আমিও কথা দিচ্ছি, মদটো খাওয়া ছেড়েই দিব। তার আগে হিসাব নিব, মদের বোতল ভেঙে দিব। শুনো গো ভদ্র লোক, মরদের মতন একটা পাক্কা কথা হোক। তোরাও খাবি না, আমরাও না। বুক বাজিয়ে কথা দিলে তবে তো সাহস পায়। তোরা ড্রিঙ্ক তো করিস, আমরা মদটো খাই। নমস্কার। সভ্য সমাজকে ধিক্কার জানানোর জন্য, সচেতন করার জন্য অভিভাবককে এই কবিতা বলার জন্য ধন্যবাদ জানাই। নমস্কার, ধন্যবাদ সকলকে। দারুণ।